স্নোরিং বা নাক ডাকার সমস্যা? নাক ডাকার জন্য বাড়ির কেউ শান্তিতে ঘুমোতে পারছে না রাত হলে? অনেক দিন ধরে ভুগছেন এই প্রবলেমে? ওয়েলকাম টু শ্রী সাই হোমিও ক্লিনিক। হ্যালো অ্যান্ড গুড ইভিনিং। আমি ডক্টর মধুপর্ণা আজকে আপনাদের সাথে শেয়ার করব স্নোরিং এর কমন কজেস অ্যান্ড ইটস হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট। কজেস অফ স্নোরিং: ফার্স্ট ইজ এজ। উইথ এজ মাসল টোন ডিক্রিজেস হুইচ কজেস এয়ারওয়েজ টু শ্রিঙ্ক, যেটা শ্রিঙ্ক করে গেলে আমাদের কি হয়? স্নোরিং হয়। সেকেন্ডলি ওবেসিটি, যদি যারা ওবেস বেশি বা ওভারওয়েট যারা, তাদের ক্ষেত্রে স্নোরিং বেশি দেখা যায়। থার্ডলি এটা মানা হয় যে মেলরা মোর স্নোরিং এফেক্টেড হয় দেন ফিমেলস। দেন সব থেকে ইম্পর্টেন্ট কজ হচ্ছে অ্যানাটমি। যদি এনলার্জ টনসিল, অ্যাডিনয়েডস, ডিএনএস হয়, এগুলো থাকলে আমাদের স্নোরিং হবেই। দেন কনজাম্পশন অফ অ্যালকোহল অ্যান্ড সার্টেন সিডেটিভস কী করে, যে আমাদের রিল্যাক্স করে দেয়, নোজ থ্রোটের মাসেলসগুলোকে রিল্যাক্স করে যায়, যার যার জন্য কী হয়, যে আমাদের এয়ারওয়েজটা আবার রেস্ট্রিক্ট হয়ে যায়, সেই জন্য স্নোরিং দেখা যায়। ওভারঅল হেলথ কন্ডিশনে স্নোরিং হতে পারে, যেমন ন্যাজাল কনজেশন ডিউ টু অ্যালার্জিসের জন্য যেটা হয়, বা প্রেগনেন্ট ফিমেলরা কখনো কখনো স্নোর করে ডিউ টু হরমোনাল চেঞ্জেস ইন দিয়ার বডি। থার্ডলি আমরা আরও একটা কজ বলতে পারি, যে যখন স্মোকিং করা হয়, স্মোকিং করলে কি হয়, যে আমাদের যে থ্রোট আর নোজের যে এয়ার প্যাসেজগুলো আছে সেগুলোতে ইরিটেশন তৈরি হয়, ইরিটেশনের পরে সেটা ইনফ্লামেশন হয়, ইনফ্লামেশন হলে যথারীতি এয়ার ফ্লোটা রেস্ট্রিক্ট হয়ে যায় এবং স্নোরিং স্টার্ট হয়। Last but not the least cause is sleep apnea. Severe snoring is seen in obstructed sleep. Now, what is sleep apnea? Sleep apnea is a serious condition where breathing pauses and restart frequently during sleep due to airway blockage. এবার আসি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট অফ স্নোরিং। যদিও আমি বারবারই বলি যে প্রপার পরামর্শ বা প্রপার কনসালটেশনের পরেই আপনারা হোমিওপ্যাথিক মেডিসিনস নেবেন। ইভেন দো আমরা জানতে পারি কি কি মেডিসিনসগুলো আমাদের কাজে লাগবে যদি খুব বেশি পরিমাণে স্নোরিং হয়। ফার্স্ট মেডিসিন ইজ ব্যারাইটা কার্ভ। ব্যারাইটা কার্ভের কথা আমরা ভাবতে পারি যদি এয়ার প্যাসেজে ব্লকেজ থাকে, ক্রনিক ন্যাজেল অবস্ট্রাকশনস থাকে, পলিপ থাকে, অ্যাডিনয়েডস থাকে, লার্জ টনসিল এন্ডাজ থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা হোমিওপ্যাথিক মেডিসিন ব্যারাইটা কার্ভের কথা ভাবতে পারি। সব থেকে ইম্পর্টেন্ট মেডিসিন ওপিয়াম, খুব লার্জলি ইউজ হয়, ওয়াইডলি ইউজ হয় এই ওষুধটা স্নোরিংয়ের জন্য হোমিওপ্যাথিক্যালি। নেক্সট মেডিসিন টিউবাকুলিনাম। টিউবাকুলিনাম আমরা কখন ভাবো, যদি একটা ফ্যামিলি হিস্ট্রি অফ টিউবাকুলোসিস দেখতে পারি, তাদের ক্ষেত্রে যদি আমরা ন্যাজাল মানে অবস্ট্রাকশন পাই, তাদের মাউথ ব্রিদিং পাই, টিউবাকুলিনামের পেশেন্টদের একটা রেসপিরেটরি হিস্ট্রি থাকবে, তার সাথে পেশেন্ট খুব রেস্টলেস অ্যাংজিয়াস হবে, তার সাথে ওদের একটা টেন্ডেন্সি থাকবে টু চেঞ্জ অর ট্রাভেল, যাদের সিমটমসগুলো খুব ওয়ার্সেন হবে ড্যাম্প ওয়েদারে অ্যান্ড বেটার ফিল করবে ওয়ার্ম বা ড্রাই ওয়েদারে, এক্ষেত্রে আমরা টিউবাকুলিনামের কথা ভাবতে পারি। নেক্সট মেডিসিন ভাবতে পারি অল টাইম আমাদের নাক্স ভমিকা, পলিক্রেস্ট মেডিসিন। কাদের ক্ষেত্রে ভাববো, যাদের খুব একটা ব্যাড লাইফস্টাইল আমরা দেখতে পাই। ব্যাড লাইফস্টাইল বলতে বলবো যারা রাত অবধি নাইট ওয়াচিং করছে, রিচ ফুড কনজামশন করছে, অ্যালকোহল কনজামশন করছে, খুব স্ট্রেস এর মধ্যে কাটাচ্ছে দিন, খুব অ্যাংজিয়াস থাকছে, তাদের অনেক রাত করে ঘুমোতে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা বলতে পারি কি নাক্স ভমিকা ইউজ করলে স্নোরিং তাদের কমবে, কারণ তাদের ক্ষেত্রে কি হচ্ছে, ওরা রাত করে ঘুমোতে যাচ্ছে, তাদের লাইফ স্টাইলটা বাজে, তাদের স্লিপ হ্যাবিটটা বাজে, সেক্ষেত্রে তাদের অ্যাসিডিটি হচ্ছে, স্লিপটার প্যাটার্নটাই ঠিকঠাক চলছে না, সেক্ষেত্রে যদি আমরা নাক্স ভমিকা ইউজ করি ওদের স্লিপের প্যাটার্নটা প্রপারলি হবে এবং অ্যাসিডিটি যেটা আছে সেটা কম হবে, এবং সেক্ষেত্রে আমরা দেখবো একটা প্রপার স্লিপ পেলে ডিপ স্লিপ হবে এবং সেক্ষেত্রে আমাদের স্নোরিংও সেখানে কমে যাবে। স্পঞ্জিয়া টোস্টার কথা ভাববো যদি স্নোরিংয়ের সাথে একটা ড্রাই বার্কিং কফ থাকে, রেসপিরেটরি ইস্যু থাকে সাচ এস ক্রুপ অর ব্রঙ্কাইটিস অ্যাসোসিয়েটেড উইথ স্নোরিং, তাহলে সেক্ষেত্রে স্পঞ্জিয়া টোস্টার কথা আমরা ভাবতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা হেলথ কন্ডিশন অ্যান্ড হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে। টিল দেন ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট, বাই বাই।